আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য VRF এয়ার কন্ডিশনিংয়ের একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে ডিজাইন করতে হয় এই নিয়ে ভিডিও বানাবো। তো আপনাদের মধ্যে আমি দেখতে পাচ্ছি সবার VRF এয়ার কন্ডিশনের প্রতি এক্সট্রা একটা আকর্ষণ কাজ করে। তো আমি আমার ভিউজ দেখেই বুঝতে পারছি এবং কি অনেকেই চাইছেন যে ভাই শুরু থেকে কীভাবে ডিজাইন করবে একটা প্রজেক্টের। তো আমি এলোমেলো করে ভিডিওগুলো এর আগে দিয়েছি, কারণ এর আগে আমি সময় পাইনি ভিডিও করার জন্য। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। তো ধরেন যে এটা একটা আমার বিল্ডিং, কমার্শিয়াল বিল্ডিংটা দেখতে এখানে একটা অফিস আছে, এখানে একটা অফিস আছে, এখানে এবং ভিতরটা ওপেন স্পেস। এই যে গোল দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আমার পুরোটাই হচ্ছে আমাদের কলাম, রাউন্ড টাইপের কলাম, আর এগুলো হচ্ছে ভীম। এই চতুর্থ সাইডে গ্লাস থাকবে। তো বিভিন্নভাবেই VRF এয়ার কন্ডিশন করা যায়। যেমন পুরো সিস্টেমটাকে আপনি ওয়াল টাইপ দিয়ে করতে পারবেন, কেসেট টাইপ দিয়ে করতে পারবেন, ডাক্টের টাইপ দিয়ে করতে পারবেন, সিলিং টাইপ দিয়ে করতে পারবেন। আমি সবগুলো দিয়েই আমি আপনাদের দেখাবো। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে কেসেট টাইপ দিয়ে করতে হয়। তো এই জন্য আমি আগে থেকে কিছু কাজ আগিয়ে রাখছি, যেমন যাতে ভিডিওটা লং না হয়। এখানে আমি টনেজ লোড ক্যালকুলেশনটা আমি ফুলের ভিতরে লিখে রাখছি। তো চলুন তাহলে শুরু করা যাক। ধরেন কেসেট টাইপ ইনডোর। এগুলো টনেজগুলো আগে থেকে রুমের ভিতর লেখা আছে। তাহলে আমাদের করতে হবে কি, যেহেতু এখানে 14 টন, তাহলে আমরা করব কি, এই দুটা আমরা আড়াই টনের মেশিন নেব। আড়াই টনের মেশিন EF2টা, এটাও আমাদের আড়াই টনের মেশিন, এটাও আড়াই টনের মেশিন, এটা হচ্ছে 3.18। তো আপনারা অনেকে হয়তো ভাবতেছেন যে এটি আমি 3.18 কিনে নিলাম, কারণ আমাদের এর আগে একটা জিনিস আপনাদের বলতে আমি ভুলে গেছি, যে আমাদের বিভিন্ন ব্র্যান্ডের ক্যাটালগ থাকে। যেমন ইচ্ছা করলেই টনেজ আপনি বসাতে পারবেন না। এটা আমি ডানাম বসে এয়ার কন্ডিশন দিয়ে করতেছি। অলমোস্ট সবগুলা ব্র্যান্ডেরই ক্যাটালগ প্রায় কাছাকাছি হয়। এখানে আপনারা যারা ক্যাটালগটা প্রয়োজন তারা আপনারা কমেন্ট করে জানাবেন এবং মেল অ্যাড্রেসটা দেবেন, তাহলে আমি সবাইকে দিতে পারবো। তো এখানে আমি ইনডোরের পার্টটাতে আসি। আমার ইনডোরে এখানে দেখতে পারবেন আমি কেসেট টাইপ নিয়ে যেহেতু কাজ করতেছি, এই যে আমার 4 কেসেট টাইপ, এই যে মেশিনগুলাই এগুলি কি বলে কেসেট টাইপ। তো এখানে দেখেন টনেজটা লেখা আছে, এই যে দেখেন 2.2 কিলোওয়াট আছে, 2.8, 3.6, 4.5। এগুলোকে আপনি 3.517 দিয়ে ভাগ দিলে টনেজটা পাবেন। তো এরকম এখানে দেখেন এই যে 11.2, যেটা হয় 3.18। তো ওইভাবে আপনার ক্যাটালগ নিয়ে অন্য একদিন আপনাদের একটা ডিটেলস দিব, ভিডিও দিব। তো তাহলে আমাদের টোটাল হলো কত হয়ে গেল এখানে দেখেন। তো এই কোনায় একটা ফাঁকা জায়গা আছে, এখানে আমরা করব কি, একটা ছোট্ট মেশিন দেব। ধরেন যে এখানে আমি 1 টনের 1 টনের একটা মেশিন দিতে পারি, অথবা 1.1 বা 1 টনেরই দিই আমরা, কারণ টনেজ টোটাল আমার টনেজ কত হলো। আর এই জায়গাটা দেখেন লম্বা একটা জায়গা, এখানে আমি ভীমের কারণে মেশিন বসাতে পারছি না, এই জন্য আমি দিব যে এখানে একটা 2A টাইপের আমি মেশিন দেব। আপনার 2A বুঝেন যে 4A মেশিনে কিন্তু 4 সাইড দিয়ে বাতাস বের হয়, এবং কি রাউন্ড ফ্লো থাকলে চতুর্দিক দিয়ে বাতাস বের হয়। 2A তে হবে কি, এই দিক আর এই দিকটাতে বাতাস বের হবে, এই দিক আর এই দিকটা, কারণ আমার এই দুই সাইডে, এই সাইডটা আর এই সাইডটাতে বাতাসের প্রয়োজন নেই। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। তাহলে আমরা হিসাব করে নিই, এটাকে আমরা করব কি 1RT ধরে নেব মেশিনগুলো। এই মেশিনগুলো আমরা 1RT যদি নেই, ছোটো ছোটো মেশিন দেবো, কারণ এখানে দুই সাইডে বাতাস দরকার শুধু। তাহলে আমরা 1RT যদি নেই, তাহলে আমাদের টনেজটা আমরা তাহলে হিসাব করে নিই। তো 2 টন প্লাস এখানে 1.5 টন প্লাস তারপরে আড়াই টনে
3টা, শুরুতে 2.5 টনের 3টা হলে আমাদের 3 × 5 7.5 টন, 7.5 টন যুগ, এখানে আছে 1.5 টনের একটা যুগ, ওখানে আছে 2 টনের একটা যুগ, 1 টনের আমরা 3টা মেশিন দিছি যুগ, 1 টনের 3 টনের 3টা যুগ। আবার এক জায়গায় আছে আমাদের এই জায়গাটাতে দেখেন, এখানে আমার এটা 1.2 টন, এটা হচ্ছে 2 টন, তাহলে 1.2 টন যুগ 2 টন, তাহলে আমরা 17.2 টন, তার মানে আমরা 17.5 RTর একটা আউটডোর ইউজ করবো। তাহলে আউটডোরটা আমরা করবো কি, এই যে ক্যাটালগ এটা দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে দেখবেন এই যে 61.5 কিলোওয়াট, যেমন 17.5 টন, এই মডেলের আমরা আউটডোরটা ইউজ করবো। এই যে আউটডোর মডেলের এই টেকনিক্যাল ডাটা শিট, তো এখানে ডিটেলস দিয়ে আছে, এটা নিয়ে আমি নেক্সট অন্য এক সময় আপনাদের দেখাবো। তো এখন তাহলে আমরা কি করব, কপার পাইপিং করবো। কপার পাইপিং করার জন্য এখানে কি আমাদের ফাঁকা জায়গা রাখা আছে পুরো বিল্ডিংয়ে। তো চলুন তাহলে দেখা যাক কপার পাইপিংটা তাহলে করে ফেলি। কপার পাইপিংয়ের জন্য আমি জাস্ট শর্টকাটে কিভাবে করা এইভাবে আমি আপনাদের দেখাবো। আমি রেফনেটগুলো বসাচ্ছি না, কারণ রেফনেট বসালে আপনাদের সময় বেশি লাগবে, এই জন্য যা শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য শর্টকাটে দেখাচ্ছি। অন্য এক সময় নেক্সট সময় আপনাদের আমি আসলে দেখাবো কীভাবে রেফনেটগুলো বসাই। আমি এই পাইপটা এই দিক থেকে নেব একদম, তো সবগুলো আমার ইনডোর আউটডোর সাথে কানেক্ট হয়ে গেছে। এই জায়গা থেকে এই যে ইনডোরটা আমার কানেক্ট করতে হবে এখন। তো এইভাবে প্রত্যেকটা ইনডোর একটা পাইপের মাধ্যমে আমরা কানেক্ট করব। সবগুলো ইনডোর কানেক্ট হয়ে গেছে। এখন তাহলে আমাদের কি পাইপিংটা করা হয়ে গেছে। তো নেক্সট অন্য একটা ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে পাইপে ডায়া সিলেকশন করতে হয়। আমি সফটওয়্যারের মাধ্যমে দেখাবো, ম্যানুয়াল কিভাবে করতে হয় সেভাবেও দেখাবো। তো এরপরে আমরা ড্রেন লাইন তো অনেকেই জানেন যে স্প্লিট টাইপে যেভাবে ড্রেন লাইন করে, এটাও এখানেই সেইভাবেই ড্রেন লাইন করে। তারপরেও এখানে যেহেতু অনেকগুলো মেশিন, সবগুলাই এই কপার পাইপিং যেভাবে সবগুলা একসাথে কানেক্ট করে আউটডোরের সাথে কানেক্ট করতে হয়, ঠিক ড্রেন লাইনের ক্ষেত্রেও এইভাবেই সবগুলা ইনডোর একসাথে কানেক্ট করে ওইভাবে সাইজটা সিলেক্ট করতে হয়।
তো এইভাবে আমি আপনারা যারা এখানে বুঝেননি এখনো, শুধু যেহেতু আমি বেসিক জিনিসটা আপনাদের দিচ্ছি যে এইভাবে ইনডোরগুলো সবগুলো বসে সবগুলো এক জায়গায় করে আউটডোরের সাথে কানেক্ট করতে হয়। তো এই আউটডোরটা এই ফাঁকা জায়গা থেকে একদম ছাদের উপর বসবে। তো নেক্সট ভিডিওতে আমি আপনাদের সেভাবে দেখাবো। আসসালামু আলাইকুম।